এই রাস্তাতে আমরা এসেছিলাম, দেখুন কত সুন্দর জঙ্গল মনে হয়েছে। আসার সময় এতটা ভয় লাগেনি, কতটা ভয়ানক জঙ্গল। ওই ধরুন সামনে পুকুর আছে, পুকুর হয়তো আগের সময় জল ছিল, এখন কতটা সুন্দর মনে হয়েছে পুকুরটাকে। ক্যামেরাম্যান এদিকে আসেন, ক্যামেরাম্যান। কোন এক সময় হয়তো ঝড় হয়ে গাছটা ভেঙে গেছে, ভাঙা গাছই পড়ে আছে, দেখতে অনেকটা ভয়ানক, কিন্তু আমাদের কাছে কিছুই মনে হচ্ছে না। সঞ্জু দেখুন, আমি এখন ভাঙা গাছের উপরে দাঁড়িয়ে আছি, এটা ছবি তুলকানি আমাদের কাছে থাকতে স্কুল